QLED সবচেয়ে নতুন মডেল বর্তমান। তো আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আসলে এই টিভিটার কী সমস্যা। তো আজ আমরা এই টিভির বেসিক সম্পর্কে জানবো এবং আপনাদেরকে যথেষ্ট পরিমাণ ধারণা দিব। তো আমার ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণটা দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকুন। তো এই টিভিটা হচ্ছে ব্যাকলাইট প্রবলেম। আমি বলবো আমার সাথে যারা থাকবেন আমার কাছ থেকে আপনারা নিত্য নতুন যে আপডেট টিভিগুলো আছে ওটার বেসিকটা পাবেন, এবং একটা টিভি কী সমস্যা হয়, কিসের থেকে হতে পারে, এটার যে সমাধানটা কি, এই ধরনের সাজেশনটা আমার কাছে পেয়ে থাকবেন। সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে থাকবো। তো আমি খুলে নিয়েছি। তো আমি প্রথমে আমি যে সমস্যাটা পাচ্ছি ওটা হচ্ছে ব্যাক লাইট, আপনাদের দেখেছেন আপ ডাউন করতেছে, লুজ কন্ট্যাক্ট করতেছে। সেক্ষেত্রে এটা নতুন টিভি, এখনও 1 ঘন্টাও চলে নাই ভালো করে, জাস্ট অ্যাসেম্বলিং পয়েন্ট থেকে সোজা সার্ভিস সেন্টারে চলে এসেছে। তো আমি প্রথমে চেক করে নিব এটার মাদারবোর্ড এবং পাওয়ার বোর্ড কোনো বা ফাটা আছে কিনা, বা ফেটেছে কিনা, বা কোনো কিছু মিস করেছে কিনা বা অ্যাসেম্বলিংয়ের সময়। আর দেখে নিব হচ্ছে যে ইনভার্টারের সাথে যে ব্যাকলাইটের সাথে যে কানেকশনটা লাগিয়েছে ওটার কোনো বা জ্যাকের পিন টিন বাঁকা হয়ে আছে কিনা। আর হচ্ছে যে ভিএলও, যে মাদারবোর্ড থেকে একটা ভিএলও অন অফ একটা সিগন্যাল চলে আসে মাদারবোর্ড থেকে, ওই সিগন্যালটা ঠিক আছে কিনা ওটাও দেখে নিব বলতে কি অবশ্যই আপনারা দেখে নেবেন সবসময় এই ধরনের ফল্ট পেলে, কারণ এই ধরনের ফল্ট খুব কমন। আপনারা সবসময় কাজের ক্ষেত্রে এই ধরনের ফল্টগুলো খুবই কমন, বিএলও সিগন্যাল এবং ইনভার্টারের যে লুজ থাকাটা খুবই কমন ফল্ট এইগুলো। আর হচ্ছে এটা যেহেতু ফ্রেশ, 1 ঘন্টাও ব্যবহার হয় নাই, তো এটার ক্ষেত্রে ভিন্ন। এটা হচ্ছে হয়তো লিক, প্রিন্ট ফাটা থাকতে পারে, না হলে কোনো ধরনের লুজ থাকতে পারে। তো সেক্ষেত্রে আমি ভালো করে দেখে নিব, অবশ্যই আপনারা দেখে নেবেন, কারণ এটা হয়তো পড়ার তো কোনো চান্স নেই, বা অ্যাসেম্বলিংয়ে কোনো ভুল করেছে কিনা। তো আগে ফার্স্ট টাইম আমরা পাওয়ার যদি একটা থাকে নতুন, আমরা আগে সেট করে, আপনারা অবশ্যই সেট করে দেখবেন। না দেন যদি নাও থাকে সেক্ষেত্রে লাইট চেকার দিয়ে আপনারা লাইটগুলো কনফার্ম করে নিতে পারেন যে হ্যাঁ লাইট ভালো আছে। তো সেক্ষেত্রে আমি ওইটা কনফার্ম করে নিব আসলে পাওয়ার বোর্ডের সমস্যা না লাইটের সমস্যা। তো সেক্ষেত্রে আপনারা খুবই সাবধানতা অবলম্বন করবেন সবসময়। আপনারা এই ইলেকট্রনিক্সের কাজের ক্ষেত্রে আপনি নিজের সেফটিটা আগে নেবেন, সবসময় আমি আপনাদেরকে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাদারবোর্ড থেকে পোর্ট খুলে রেখেছি, যে মাদারবোর্ডের সাপ্লাই পোর্ট, কারণ এটার যদি ব্যাকলাইট ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি জ্বলে উঠবে, বা ইনভার্টার যদি ভালো থাকে পাওয়ার বোর্ডের তাহলে সরাসরি জ্বলে উঠবে। তো আমার কোনোটাই আসতেছে না, সিগন্যাল আসতেছে না। সেক্ষেত্রে আমার বুঝে নিতে হবে হচ্ছে হয়তো হয় ইনভার্টার সমস্যা, না হলে এতে সমস্যা, ব্যাকলাইটের সমস্যা। তো পাওয়ার পোর্টের সোর্সটা দিলাম, হয়তো থাকতে পারে এটা ভিএলও ব্যাকলাইট অন করার জন্য যদি কোনো অপশন দেওয়া থাকে নতুন মডেলের সাথে। তো আমি দিয়ে দেখি, হ্যাঁ দেওয়া আছে ভিএলও অন অফ। তো দেখি যার পরে যদি অন হয় তাহলে এটা সোর্স ছাড়া অন হবে না। তো আপনারা সবসময় আমার সাথে জুড়ে থাকুন এই ধরনের আপডেট মডেলের টিভিগুলোর আপনার বেসিক আইডিয়াটা নেওয়ার জন্য। তো আমার পাওয়ার পোর্ট একটু লুজ দিচ্ছে অবশ্য। আমি আপনাদেরকে বলবো আপনারা যদি কোনো ধরনের হেল্প চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে অবশ্যই জানাবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। আর আপনারা এই ধরনের সকল প্রকার অ্যাক্সেসরিজ যদি পাওয়ার বোর্ড, মাদারবোর্ড যে কোনো মডেলের চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনারা বাংলাদেশের যেই কোনো প্রান্তে থাকুন না কেন আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। তো সাপ্লাই তো আসছে, কিন্তু আমি দেখে নিচ্ছি
আমি কোরিয়ার করে দিব অবশ্যই। আপনাকে আমি বলেছি যে আপনার যে কোনো, আর যদি আপনার কাজের ক্ষেত্রে হেল্প চান সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। বা আপনার কোনো কাজ যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রেও আমাকে কমেন্টে জানাতে পারেন। সেক্ষেত্রে আমি হেল্প করব আপনাদেরকে। কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। তো আমি এটা, এই যে ব্যাকলাইট জ্বলে উঠেছে মাদারবোর্ডের কানেকশন দেওয়ার পরে, তো সেক্ষেত্রে সেম প্রবলেমই আছে। তো এটা হচ্ছে মাদার পাওয়ার বোর্ড ফল্ট, ইনভার্টার থেকে সমস্যা। তো আমি বলবো, আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।